I sit by myself talking to the moon. প্রথম দেখলাম ট্রেন রাস্তার মধ্যে বা পানির উপরে এইভাবে দাঁড়ায় আছে, এটা আগে কখনো দেখা হয় নাই। এই যে আপনি কত এই অবস্থায়, মানে অটো কখন ঘুরায় ফেলে, কখন কি এক অবস্থা। আসলে ক্যামেরাটা অন করতে না করতে যদি এই সব পরিস্থিতির শিকার হইতে হয়, তাইলে মন মেজাজটা ভালো থাকে কিভাবে। কই গেছিলা? Hello everyone, this is Ashraf Khan. It's my official YouTube channel Criminal Biker. Welcome to my another brand new video. তো আজকে কোনো কারণ ছাড়া, কোনো টপিক ছাড়া, কোনো কন্টেন্ট ছাড়া বের হয়ে গেছি। দেখি এটা কতটুকু পর্যন্ত স্টে করা যায় এই ব্লগটা। তো যেহেতু আপনাদেরকে কথা দিছি যে একদিন পর পর ব্লগ আসবে ডেইলি লাইফ টাইপেরই, তো দেখি আজকে কি কি কাহিনী আমার সাথে হয়, এবং এই ব্লগটা যদিও বেশি বড় হবে না, আর মানে বড় না হওয়াটাই বেটার, কারণ ডেইলি লাইফ ব্লগগুলা কি করছি কি না করছি ছোট হওয়াটাই ভালো। কিরে ভাই, ভালো রাস্তা থাকতে বাস এদিক দিয়ে নামাই দিল কেন? জ্যাম। ও রে, এটা তো চালাক। বাহ, আচ্ছা, পিছনেটা হচ্ছে উত্তরা বাস, এটা হচ্ছে এনা বাস। তো এনাতে একটু চালাক, চতুর, একটু ঘাউরা টাইপের হয়। তো আমরা কাজের কথায় আসি। তো কথা হচ্ছে আজকে কোনো কন্টেন্ট নাই, কিছুই নাই, শুধু মানি ব্যাগ আর ক্যামেরাটা নিয়ে বের হয়ে গেছি, সরি মোবাইলও নিছি। তো চলেন যাই আমাদের, এটা যদি আমাদের এলাকায়, তো এইখানে একটা সোহেল কাকা আছে, অনেক মজার মানুষ। কাকা বলতে কাকা সোহেল ভাই, কাকা সোহেল ভাই, আচ্ছা সামথিং লাইক দ্যাট, যেটা হয় একটা বললেই হইলো। যদিও সম্পর্কে লাগে না কোনো কিছুই, কিন্তু যার যখন যেটা মন চায় সেটাই বলি। তো ওনার দোকানে যাব, যাই চাটা খাই, একটু দুষ্টামি করি, একা একাই বের হয়েছি। আর ভালো হয়ে যাও মাসুদ, ওকে নিয়ে আসছিলাম পিছনে কইরা, ও একটু গাজীপুরে যাবে। ও কি আমার সাথে কি শত্রুতা এই বাসের, কালো ধোয়া দিয়ে ভরাই ফেলছে একদম। আচ্ছা, ওর নামে বদনাম করতেছিলাম যে। তো কালকে রাতে বৃষ্টি হয়েছে, দেখতেই পারতেছেন দুই পাশে ভিজা। তো বৃষ্টির পরের আবহাওয়াটা এমনিতেই ঠান্ডা হয় আর একটু জোস টাইপের, বৃষ্টি হইলে ভাল লাগে। তো ভাবলাম যে কালকে রাতের এই বৃষ্টি এখনও মনে হয় থাকবে, কিন্তু না, বৃষ্টিটা শেষ হয়ে গেছে। সকালেও বৃষ্টি হয়েছিল, তো সকালেও বৃষ্টি হয়েছিল। এখন বাজে হচ্ছে দুপুর 2:30, 2:35। তো এই দুপুরবেলা এত ঠান্ডা একটা বাতাস, ব্যাপারটা অনেক ভালো লাগতেছে। আহা, বলতে না বলতে এদিক দিয়া দেখি বৃষ্টি, আল্লাহ। তো অনেক দিন পর একটু প্যারা টেরা শেষ হয়েছে, পরীক্ষা শেষ। তো এখানে বন্ধ পাইছি আমরা 15-20-25 দিন। তো ভাবলাম একটু ঘুরি, নিজের এলাকাটা দেখি, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ফেরিঘাট ব্রিজ বলে। এখানে হয় একটা সময় ব্রিজ ভেঙে গেছিলো, তারপর ফেরি দিয়ে পারাপার করতো এইটুকু রাস্তা, দেন তখন থেকে এটা ফেরিঘাট নামে পরিচিত। আর এই ফেরিঘাট থেকে আমরা লাফ দিতাম আগে পানির মধ্যে। তো একটু ভদ্রতার খাতিরে এই ভেজা রাস্তাটুকু আস্তে আস্তে আসলাম, কারণ পিছনে মাঠঘাট নাই, একদমই মাই খাড়াইখা যায়। রাস্তাটা তো সুন্দর লাগতেছে। তো বৃষ্টির পরে গাছপালা, আবহাওয়াটাই অনেক জোশ হয়ে যায়, এটা মানতেই হবে। তো আমার পিছনের সিটের মধ্যে কি পানি আসে নাকি? না, এখন পর্যন্ত পিছনের সিটের মধ্যে পানি আসে নাই। পিছনের চাকার পানি ছিটা ছিটা আসে আমার সিটের মধ্যে, আমার পিঠের মধ্যেও আসে, প্যারা নাই। তো যারা রেগুলার অডিয়েন্স আছেন তাদেরকে বলতে চাই, তা আপনারা সবসময় থাকবেন সাথে, আশা করতেছি। সাথে আরও অডিয়েন্স যোগ হবে, তো সবাই যেন বোরিং না হয় সেই দিকে আমার খেয়াল রাখতে হবে। ভিডিওগুলো শর্ট করতে হবে। আমার এতদিন ভিডিও কোয়ালিটি ভালো ছিল না, আমি মানতাম, জানতাম, কিন্তু
ক্যামেরা কিনছি এইখানে আপনাদের ভালো রেজুলেশনের ভিডিও দেওয়ার জন্য, তো দোয়া করবেন আপনারা। এখন আমার একটু ফোকাস করতে হবে অডিওতে। আশা করতেছি অডিও রেকর্ডিংটাও আজকে ভালো হওয়ার কথা, কারণ কালকে অডিও রেকর্ডিংটা আমি আমার মন মতো পাই নাই। তো আজকে এটা আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা করলাম। যদি আজকের অডিওটা ভালো করে বোঝা যায় তাহলে অবশ্যই জানাবেন, আর যদি ভালো মতো বোঝা না যায় তাহলে তো জানাবেনই। আমি আমার গন্তব্যের একদমই কাছাকাছি চলে আসছি, সেটা হচ্ছে শালার পুতের দোকান দেখি বন্ধ। আহা, এই সেই কাঙ্ক্ষিত দোকান। ও এটাতে আপগ্রেড করতেছে আস্তে আস্তে। কই যাওয়া যায়? এখানে কি টান মারতে মধ্যে আছে? রাস্তাটা সুন্দর। তো আপনাদেরকে বলে রাখি যে আমি এখানে যেই টানটা দিলাম এটার কারণ হচ্ছে আমি আমার দেখতে যাচ্ছিলাম যে বাতাসের নয়েজটা কতটা পরিমাণে আসে আমার মাইক্রোফোনে। তো এটা জানার জন্য একটু টান দিলাম। আপনারা এটা আবার খারাপভাবে দেখেন না যে রানারানি করি, ক্রেজি টাইপের না, ভদ্র মানুষ। আচ্ছা, আমি কি নাগরি যাইতে পারি? যাইলে আমি অলরেডি কালীগঞ্জে ঢুকে গেছি। তো এইখানে না, রাস্তার অবস্থা ভালো না, বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়তেছে, এই যে হাতেও পানি পড়ছে। আর আমার পিছনে মাঠঘাট না থাকার ফলে আমার পিছনে কাদা উঠতেছে, আর আমি কোনো প্রকার প্রোটেকশন নিয়ে বের হই নাই, যে একটা রেনকোট বা একটা উইন্ড ব্রেকার কিছুই পরে বের হই নাই। বৃষ্টি আসলে ক্যামেরাটা ভিজা যাবে, ফোন ভিজা যাবে, মানিব্যাগ ভিজা যাবে। মানিব্যাগ ভিজলেই কি না ভিজলেই কি, তো ফোন ভিজা যাবে, ক্যামেরা ভিজা যাবে, আর আমি ভিজা যাবো। সব থেকে বড় কথা হচ্ছে, তো এলাকায় বের হয়েছি, কাগজ নিয়ে বের হওয়ার প্রয়োজন মনে করি নাই। আর পুলিশের গাড়ি দেখলে তো একটু ভয় লাগারই কথা, কারণ নাম্বার ঠিক আছে, আমি ড্রাইভিং লাইসেন্সও নিয়ে বের হই নাই, রং সাইড মাইরা দিই। আর বাইকের কাগজও নিয়ে বের হই নাই। তো এইদিকে বসি কোথাও, এক কাপ চা খাই, যদি ওই দুপুরবেলা চাটা পাবো কি না আমি জানি না। আর এই এলাকার নাম মেবি সাতানিপাড়া, মিলন মার্কেট, সরি দড়িপাড়া। তো এখান থেকে ঘুরে যাব আর একটা চা খাওয়ার চেষ্টা করব, দেন আমি আমার বাসার দিকে। চাটাই খুঁজতেছি। মুরব্বি, চা পাবো কই? কোথাও পাবো না? A few moments later. সো গাইস, এইখানে আইসা ইচ্ছা করে এই ভিডিওটা বন্ধ রাখি কতক্ষণ, কারণ এখানে এটা পিকনিকের নৌকা যাচ্ছিল, কারণ এটার মধ্যে এমন পরিমাণ লাউডে গান বাজতেছিল, সেটাতে আমার কপিরাইট মাস্ট, সেই জন্য আর ভিডিওটা করার সাহস পাই নাই, আর ভিডিওটা করিই নাই। স্টপ করে একটু নয়েজটা যখন চলে গেছে তখন আবার ভিডিও করি। তো ডেলি লাইফ ব্লগগুলো মোটামুটি এইরকমই হয়, যে কি করতেছি না করতেছি, দৈনন্দিন জীবনটা কিভাবে কাটতেছে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করা যায়। এই জন্যই মূলত ডেইলি লাইফ ব্লগটা করা, যে আমি কি করছি আপনারা আমার সাথে কানেক্টেড থাকেন। আরে সুন্দর লাগতেছে তো। এখন তুইটা আগে উঠেছ দেখেন, আজকের দিনটা অনেক বেশি জোশ, সেই জন্য আজকে বেরোইছি। এই দুপুর 3টা বাজে, এখন যে এত ঠান্ডা, বা কালকে রাতে অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, আজকে সকালে বৃষ্টি ছিল, সেই জন্য এইখানে আজকে আসা, যে দিনটা অনেক জোশ। এই প্রথম দেখলাম ট্রেন রাস্তার মধ্যে বা পানির উপরে এইভাবে দাঁড়ায় আছে, এটা আগে কখনো দেখা হয় নাই। তো আজকের এই ডেলি লাইফ ব্লগের মধ্যে এই একটা ব্যাপার যেটা জানা ছিল না, সেটা জানলাম, যে এইভাবেও ট্রেন দাঁড়া করানো যায় যেখানে সেইখানে। আজকে ডেলি লাইফ ব্লগ না করলে হয়তো বা জানতে পারতাম না। তো ট্রেন আর প্লেন এই দুইটা জিনিস মানে এমনিতেই কেন জানি ভালো লাগে দেখতেই, তো দেখতে ইচ্ছা করে। তো আজকের ব্লগটা আর বেশি দেরি না করে তো এখানে শেষ করে দিব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো না লাগে তাও জানাবেন।